হ্যালো গাইস, দেখো আজকে তোমাদের আমি শেখাবো জেডজে রিংটনে কিভাবে রিংটন সেট করতে হয়। ওকে, তো দেখো তোমরা জেডজেতে আমি কিভাবে তোমাদের রিংটন সেট করা দেখাবো। এই দেখো জেডজে আমি অন করলাম। এখন জেডজে জেডজে অন করে এবার এখানে নিচে ওয়াইজ ভিডিও, ওয়াইজ রিংটন নোটিফিকেশন সাউন্ড সেভড আপলোডস কন্টেন্ট। ঠিক আছে, আমরা এখানে রিংটন করবো। এই দেখো তোমরা যদি ওয়াইজ সেট করতে চাও তাহলে এই ওয়াইজ টিপবে। তো যাই হোক, আমি তোমাদের পরের ভিডিওতে ওয়াইজ কীভাবে সেট করতে হয় সেটা বুঝিয়ে দেবো। এখন ফার্স্টে রিংটন সেট করতে গেলে তোমরা ফার্স্টে এই রিংটনটা টিপবে, রিংটন বাটনটি। ওকে, তো আমি এটা ক্লিক করেছি। এই দেখো এখানে সব গান দিয়ে দিয়েছে। এখানে ক্যাটাগরিজ আছে। যে তোমরা যদি ট্রেন্ডিং সং শুনতে চাও তাহলে এখানে ট্রেন্ডিং সার্চ করবে, দিয়ে দেবে ট্রেন্ডিং সং। তারপরে অ্যানুয়াল সং অনেক আছে, এখানে রিসেন্ট, ব্লুজ, বলিউড, চিলড্রেন, ক্লাসিক্যাল, কমেডি সং, ডান্স, কান্ট্রি, গেম সং, জ্যাজ, হলিডেজ, এন্টারটেনমেন্ট, মেসেজ টোনস, আদার, পপ, ওয়ার্ল্ড, রক, সব ধরনের মিউজিক আছে। ক্রিসমাস রিংটনস, মম রিংটনস, মম কলিং। এখানে প্রিমিয়াম আছে, প্রিমিয়ামেও তোমরা অনেক রিংটন পেয়ে যাবে, সব হিট সংগুলো। তো এখানে আমি হোমে যাবো, হোমে গিয়ে তোমাদের রিংটনগুলো শোনাবো। ঠিক আছে, এই দেখো फेवरेट सॉन्ग तो वो सर्च करो এই যেটা 1 মিনিট। এই যে ডোরমন বলে সার্চ করলাম, আমি রিংটনে দিয়ে দিচ্ছি। এখানে রিংটন, আমি এটা ক্লিক করলাম। ওকে, তো এখানে ডোরেমন সং দিয়ে দিয়েছে, ডোরেমন মিউজিক। এই সংখ্যা তোমার জন্মবার কিন্তু আজকে শনিবার। আমি প্রথমে এটাকে আমার নিজের প্লে লিস্টে রেখে দিলাম। তো গাইস এটা কাজ করছিল না, তো আমি একটুখানি ভয় পেয়ে গেছিলাম, তো আবার স্টার্ট করলাম। এটা এই যে এই গানটাই দিচ্ছি। ঠিক আছে, ক্লিক করলাম। दुनिया ही बदल दो, मैं तो प्यारा सा चमत्कार हूँ, मैं किसी का सपना हूँ जो आज बन चुका हूँ सच। अब ये मेरा सपना है कि सबके सपने सच मैं करूँ। मानो या न मानो, मैं हूँ एक उड़ता हुआ
গানটা হবে, ঠিক আছে? অ্যান্ড যদি অ্যালার্ম সাউন্ডে দাও তাহলে তোমরা অ্যালার্ম দিলে সেই অ্যালার্মে এই গানটা বাজবে। অ্যান্ড তোমরা যদি সেট কন্ট্যাক্ট রিংটোন দাও তাহলে তোমরা যে কোনো একটা তোমরা চুজ করে দিতে পারবে। তো আমি এইটা দেখবো, ঠিক আছে? সেট কন্ট্যাক্ট রিংটোন, এই দেখো টিকলাম। এখানে আমার কলেজে যত নাম্বার আছে সব দিয়ে দিয়েছে। তো আমি এখানে সেভ, তো আমি এখানে যেটা আমার একটা আমার বেস্ট ফ্রেন্ড, আমি এই নাম্বারে আমি এই গানটা দিলাম, তো এটা টিপলাম। ওকে, হয়ে গেছে কিন্তু, ঠিক আছে? তো এটা খুবই ইজি। দেখো তোমরা ওকে, তো এটা খুবই ইজি, তোমরা করতে পারো। তো অনেকে হয়তো জানে, তাও আমার ভিডিও করার কাজ আমি করে দিয়েছি, ঠিক আছে? বাই।